মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলো, এখন আমার অনেক কাজ পড়ে আছে। তো চলো ঝটপট আমি কাজ করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমি চিকেন দিয়ে পোলাও এটা বানাবো। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো, এখন মাংসটা ধুয়ে রেখেছিলাম, ওখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা, হলুদ, লবণ, ওগুলো দিয়ে রেখেছিলাম। তো লাস্টে আমি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ রসুন আদা, এগুলো পেস্ট করা ছিল, তো ওগুলো দিয়ে দিলাম। তো এখন আমি তেল ঢেলে নেব, তেল দিয়ে একটু মিশিয়ে রেখে দেব। তারপরে আমার কাটা বাকি আছে, সেটা হচ্ছে পেঁয়াজ। 4টে পেঁয়াজ কেটে নিচ্ছি, মানে বেশি বড় না, মিডিয়াম। তো এটার মধ্যে একটু পেঁয়াজটা বেশি লাগে। দুটো বড় বড় পেঁয়াজ পেস্ট করেছি কেটে, তো এখানে আরও 4টে দিচ্ছি, মানে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ওটা আবার ফ্রাই করে তেলে। আর দুটো টমেটো কেটে দেবো। তো তেল গরম বসিয়ে দিয়েছি, ওখানে মানে কেটে রাখা পেঁয়াজ ওটা তেলে দিয়ে দিচ্ছি, একটু ফ্রাই করে নেব। তারপর দুটো টমেটো কেটে দিয়ে দেবো। তো তেজপাতা দিয়ে দিলাম 3-4টে, এই কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা মানে লাল হবে, একটু লাল হবে দুটোই, একটু টমেটোটা সফট হয়ে যাবে, তখন দিয়ে দিলাম চিকেন। দেখতে থাকুন, এখন এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকটা লাল হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি চিকেন। তো এবার তেলে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, যে মেশানো চিকেনটা ছিল মশলা দিয়ে, ওটা দিয়ে দিয়েছি। এবার কষিয়ে নেব, আমি এটা একটু কষিয়ে নেব ভালো করে। তো ওখানে আমার চাল আছে, ভিজিয়ে রাখা চালটা আমি পরে দিয়ে দেবো, ওটা ধুয়ে নেবো এখন। তো এটা আমার কষাতে বসাতে ওটা আমি ওইদিকে চাল ধোয়ার কাজটা করে নিচ্ছি। তো এখন আমার মনে হচ্ছে না, একটু কালার একটু কম আছে, আর একটু ঝাল কম আছে, তো ওই জন্য একটু পরে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তো কালারটা ঠিক হয়ে যাবে। এটা বসিয়ে দিয়ে তারপরে টুকটাক কাজ ছিল সেটাও করলাম। এই করতে করতে দেরি হয়ে গেছে, ওই দুটো বেজে গেছিলো। আমার কষানো প্রায় হওয়ার দিকে চলে এসছে। এখন আমি চালটা ধুয়ে নেব। তারপর আমার একটা হাঁড়ি আছে, হাঁড়িতে এগুলো বানাতে হবে, কড়াইতে তো হবে না, তো হাঁড়িতেই বানাবো। কালারটা কত ভালো হয়ে এসছে। তোমাদের একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে গোটা গরম মশলা, সেটা দিয়ে দিয়েছি। পুরো সেন্ট বেরিয়ে গেছে, সরি। এখন এই আমার হাঁড়িটা রাখা আছে, আমার কষানো প্রায় হওয়ার থেকে আমি নামিয়ে দেবো। আমাদের চিকেন কষানো হয়ে গেছে। এখন দেখো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে এটা ঢেলে দেবো, চালটা দিয়ে এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। নেড়ে চেড়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে দেখো লাস্টে আমি কী করে নামাই। ওইটার মধ্যে মাংসের মধ্যে চালটা ছেড়ে দিয়েছি, আর এখানে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মাংসটা হচ্ছে। জানো তো, আলুটা আমার কাটা ছিল না, পরে কেটে অন্য কড়াতে ভেজে পরে আমি চালের মধ্যে ছেড়ে দিয়েছি, এটা মানে ছেড়ে দিচ্ছি। তো এখন এই চাল হচ্ছে, মানে অতটা হয়নি, সেদ্ধ হয়ে যাবে আলু। তো ভেজে তাড়াতাড়ি করে আমি চালের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আর আলু পরে দিলেও হয়ে যায়, কারণ সেদ্ধ হয়ে যায়, বেশি তাড়াতাড়ি দিলে আলুটা বেশি গলে যায়। যদি গলে যায় তাহলে ভালো লাগে না, গোটা গোটা আলু থাকলে ভালো লাগে। ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন একটু হবে, জল জল আছে, খাওয়ার পরে নামিয়ে দেবো।
যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।